হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু পুষ্পিতাস হেসেল। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আরও একটি নতুন রেসিপির সঙ্গে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের একটি রেসিপি। এটি একটি স্ন্যাক্স রেসিপি, চিকেন বাটারফ্লাইয়ের রেসিপি। এটা আপনারা যে কোনো সময় সন্ধে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। এটা খেতেও খুবই সুন্দর। এর জন্য প্রথমেই আমার লাগছে চিকেন। এখানে আমি 250 গ্রাম বোনলেস চিকেন নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়েছি পরিমাণ মতো নুন ও একটি লেবুর রস। এখানে আমি গন্ধ লেবু ব্যবহার করেছি, আপনারা যে কোনো লেবু ব্যবহার করতে পারেন। 100 গ্রাম টক দই, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ রেড চিলি সস, 1 চামচ সয়া সস, 1 চামচ আদা ও রসুনের পেস্ট, খুব সামান্য একটু ফুড কালার ও 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। নিয়ে আমি 1 থেকে 2 ঘন্টা এটা ফ্রিজে ম্যারিনেশনের জন্য রেখে দেব। আর এই রান্নাটি করতে আমার লাগছে আলু। এখানে আমি একটি বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি খুব পাতলা পাতলা করে কেটে নেব, নয়তো আলুটা মোটা করে কাটলে ভেঙে যেতে পারে। দেখুন আমি এখানে খুব পাতলা করে আলুর পিসগুলো করে নিয়েছি। এবার একটি বোল নিয়ে তার মধ্যে আমি 4 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, খুব সামান্য একটু নুন ও অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে খুব অল্প অল্প জল দিয়ে এটার একটি ঘন ব্যাটার তৈরি করে নেব। এইবার আলুর পিসগুলো নিয়ে ব্যাটারের মধ্যে আমি এপাশ ওপাশ করে চুবিয়ে নিচ্ছি। নিয়ে ওর মধ্যে একটি একটি করে চিকেনের পিস দিয়ে আলুটাকে আমি আস্তে করে ভাঁজ করে ওর মধ্যে একটি টুথপিক দিয়ে আমি আটকে দেব। দেখুন এটা আমার বানানো হয়ে গেছে। একইভাবে আমি অন্যগুলোও বানিয়ে নেব। এবার একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি একটু বেশি পরিমাণে সাদা তেল দিয়ে তেলটা গরম করে গ্যাসের আঁচটা মিডিয়াম করে একে একে বাটারফ্লাইগুলো ওর মধ্যে দিয়ে দেব। দেখুন একে একে সবগুলোই আমার এতে দেয়া হয়ে গেছে। এবার লো থেকে মিডিয়াম আছে 10 থেকে 15 মিনিট এটাকে আমি বারে বারে উল্টে পাল্টিয়ে ভেজে নেব, যাতে সমস্ত দিকটাই সুন্দরভাবে ভাজা হয়। দেখুন এটা আমার সব দিক দিয়ে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমার চিকেন বাটারফ্লাই। এইবার এটা আপনারা সসের সাহায্যে পরিবেশন করুন। সন্ধেটা একদম জমে উঠবে। রেসিপিটা কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন।